if I die tonight তাহলে জ্যাকপট দায়ী থাকবে। আপনি খাবেন আর হচ্ছে একটা আপনার মাকে দিবেন। আসসালামু আলাইকুম গাইস, দিস ইজ ব্রেনলেস আবির এন্ড ওয়েলকাম টু মাই চ্যানেল। আর আজকের ভিডিওটা অনেক স্পেশাল, বিকজ আজকে আমি আমার নিজের এলাকায় রিভিউ করব। নর্মালি আমি যখন কোনো প্রিমিয়াম বার্গার খেতে চাই, তারপর হচ্ছে মানে কোনো উইংস খাই, যেমন আমি লাস্ট ভিডিওগুলোতে দেখাইছি, তখন আমি খিলগাঁও, বসুন্ধরা আর হচ্ছে মানে ধানমন্ডি নিজেকেই সাজেস্ট করি যে এখানে যে খাবো। বাট আজকে মানে আমি জানলাম যে আমাদের হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার মেন মার্কেটের অপোজিটে আকমল শপিং মলে দোতলায় মানে একটা নতুন ক্যাফে হয়েছে, ইটস কল জ্যাকপট। আর জ্যাকপটে নাকি মানে ওইরকম প্রিমিয়াম হচ্ছে বার্গার পাওয়া যায়, উইংস পাওয়া যায়, আর হচ্ছে ব্লা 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 যে স্টাফগুলা মানে নর্মালি আমরা খাই। সো তাদের জ্যাকপট আজকে আমি রিভিউ করবো, অ্যান্ড দেন লেটস গো অ্যান্ড চেক দিস আউট। গাইস এখন রিভিউ নেওয়া যাক। এক্সকিউজ মি, আপনি কি নিয়েছেন? আমি বার্গার নিয়েছি। বার্গার? জি। বার্গার কেমন ছিল? টেস্ট কেমন ছিল? জাস্ট অসাম ছিল, এক্সপেকটেশন অনুযায়ী ছিল বার্গারটা। 10-এ কত দিবেন? আমি 10-এ 9 দিব। 9? ইয়েস। ও মাই গড, মানে আমি এখনও ট্রাই করিনি, সো ট্রাই করবো তারপর জানাবো। তাদের মেনিউতে হচ্ছে বারবিকিউ স্পাইসি উইংস 5 পিস হচ্ছে 120 টাকা, আর 10 পিস হচ্ছে 200 টাকা। সো আই গেস 10 পিস নয় ভালো। স্পাইসি পটেটো ওয়েজেস 60 টাকা, দ্যাটস রিয়েলি চিপ। তারপর হচ্ছে চিকেন বার্গার 99। ওকে, দেন অনেক রকমের বার্গার আছে, যেমন ডাইনামিক বার্গার, মাশরুম বার্গার। এক্সকিউজ মি, ডাইনামিক বার্গার, মাশরুম বার্গার এই দুটার মধ্যে আচ্ছা। তারপর হচ্ছে বিফ বার্গার, মানে এখান থেকে বেস্ট কোনটা হবে? মাশরুম বার্গার। ওকে, আমাকে একটা মাশরুম বার্গার দিবেন। তারপর হচ্ছে চিকেন বার্গার দিবেন। তারপর হচ্ছে 10 পিস স্পাইসি উইং। তারপর হচ্ছে পটেটো ওয়েজেস, আর হচ্ছে একটা কোল্ড কফি। মাই ফুড জাস্ট রাইট। এখানে আছে চিকেন বার্গার, মাশরুম চিকেন বার্গার, যেটা তারা আমাকে বলছে নেওয়ার জন্য। আর আমি একটা কোল্ড কফি অর্ডার করছিলাম, তার আরেকটা আমাকে কমপ্লিমেন্টারি দিছে। ওয়েল রাইট, জ্যাকপট। আর এখানে আছে ওয়েজেস, আর হচ্ছে নাগা উইংস। 10 পিস নাগা উইংস 200 টাকা। আমি তাদের বলছিলাম যে আমি অনেক জাল খাইতে পারি, সো তারা আমাকে নাগাটা সেই পরিমাণে বানায় দিছে। অ্যান্ড তারা ক্লেম করতেছে যে তারা নাকি কুদোস আর থানাসের চাইতে ভালো নাগা উইংস মানে সেল করতেছে। সো ট্রাই করি, তারপর বলবো। এখন ফার্স্টে হচ্ছে বার্গার দিয়ে শুরু করি। চিকেন বার্গার, ওকে টপিংসটা দেখাই। তারা হচ্ছে মেয়ো ইউজ করছে নাকি, দে ইউজ হানি মাস্টার্ড সস। মানে এই জিনিসটা আমার অনেক ভালো লাগছে, বিকজ এরকম এলাকাতে সবাই হচ্ছে মেয়োনিজকে চিজ মনে করে খাইতো, আর তারা হচ্ছে হানি মাস্টার্ড ইউজ করছে। সো এদিকে তারা প্লাস পয়েন্ট পাইছে। ঠান্ডা লাগছে বাইরে। তাদের হচ্ছে চিকেনের পরিমাণ খুবই ভালো। ওকে, লেটস টেক আ বাইট। মানে হানি মাস্টারটা একদম ভিতরে মেল্ট করতেছে। তাদের বান, বানটা একদম ফ্রেশ, মানে এতটাও ভালো আশা করি নাই। এখন হচ্ছে মাশরুমটা, এটা টপিংসও সেম, কিন্তু অনেক পরিমাণে মাশরুম দিছে তারা। সি দিস মাশরুম।
আর হচ্ছে চিকেন, পেঁয়াজের দাম তো বেশি, তারপরে তারা ইউজ করছে। ওকে, এটা নিয়ে এখন ভাই একটু কমায় দিয়েন, কইরা যাইতেছে তো ভাই। ভাই this chicken is so tender. I like this. Mushroom. Overall perfect. একটা বাইট নিয়ে নেই। তাদের চিকেনের টুকরাটা এত বড় বড় টুকরা, মনে হইতেছে আমি চিকেন বার্গার খাচ্ছি। ও মাই গড, মানে আশার চাইতে ভালো, যতটুকু আশা করছি তার চাইতে ফার বেটার। যদি কফিটাকে রেট করি আমি 9 দিব, 10-এ 9, মানে দিল খুশ কর দিয়া। ওয়েজেস, ও মাই গড, হানি মাস্টারটা এখানে লেগে যায়, তাহলে আমি আপনাকে মানে অরিজিনাল টেস্টটা বলতে পারবো না। সি দ্য ওয়েজেস, সো সফট বাই দ্য ওয়ে। এখন কথা হইতেছে প্রত্যেকটা কি সেম? ক্যামেরার সামনে আন, কম্পারিজন ওভারঅল। হ্যাঁ ভাই, প্রত্যেকটা সেম। সো ওভারঅল এগুলোতে আমি স্যাটিসফাইড। এখন ওয়েজেসটা দেখি। ড্যাম ব্রো, সুপার সফট, ভিতরে অনেক সফট, বাইরে দিয়ে মানে এমন না যে কোথাও কাঁচা রয়ে গেছে। You should try this wedges. খাবি শুভ? দেখ টাকা উসুল। এখন তাদের সাথে আমার চ্যালেঞ্জ হয়েছে যেটা নিয়ে, মানে তারা ক্লেম করতেছে এটা অনেক জাল হবে, আমি খাইতে পারবো না। And they doesn't know me. এটা যদি ওইরকম জাল হয় কুদোসের মতো, খানাসের মতো, তাহলে তো আমি আর বসুন্ধরা, খিলগাতে যাবো না, ধানমন্ডিতে যাবো না, এখানে আসবো। সো এটা ট্রাই করি আগে। সি দিস ফার্স্ট, সুপার জুসি। ওরে ভাই অনেক গরম, মানে তারা বলছে যে 10 মিনিটে দিবে, তারা 11 মিনিটে দিচ্ছে, 1 মিনিট লেট করছে। লগ টেক দ্য ঝাল, এটা ধোঁয়া বের হইতেছে রে ভাই। মোমোস খাইতে যে ভালো লাগে না, মানে শান্তি আসে মন থেকে, ভিতর থেকে শান্তি আসে। ঝাল লাগাতে শুরু হয়েছে ভাই। তারপর আমি হারবো না, চোখ দিয়ে পানি বের হবে না, আমি শিওর। সবচেয়ে বেশি ভালো লাগছে 5টা থেকে 3টাই তাদের মানে হাতের যে রানটা থাকে ওইটা আসছে। 10টা অর্ডার করছিলাম, এখানে আছে আরো 5টা, এখানে 6টা আছে। কয়দিন পর নিজেরা শাস্তি দেই নাগা উইংস খায়া। কে বলছে ব্রেকআপ হার্টস? জ্যাকপটের নাগা উইংস হার্টস মোর। What the hell? ভাই আপনারা তো মানে যারা বলবে কম দিতে নাগা, তাদের কমই দিবেন, যারা বেশি বলবে তাদের বেশি দিবেন। সো ট্রাই করতে পারেন। হ্যাঁ
সো যারা মানে হট পছন্দ করেন না তারা একটু ঠান্ডা ঠান্ডা খাবেন, যারা আমার মতো হট পছন্দ করেন তারা হট নিতে পারেন। এর থেকেও বেশি সম্ভব? এর থেকে বেশি কে খাবে ভাই? তারপর আমি এটা শেষ করে ছাড়বো। ক্যামেরাটা অফ কর। তো এটা যেমন ঝাল, এটা মাই গড, এটার টেস্টটাও মানে নর্মালি কুদোসে যখন খাইছি তখন যা শুধু ঝাল লাগছে, এটার ভিতরে তারা বারবিকিউ সসটা ইউজ করছে। সো বারবিকিউ এটা টেস্টও পাওয়া যায়, আবার টু মাচ হট। If I die tonight, তাহলে জ্যাকপট দায়ী থাকবে। আমি তো আপনার সাথে কোনোদিন সত্যতা আমি করি নাই ভাই। ভাই ভাই কোক দেন ভাই, ভাই ভাই প্লিজ প্লিজ ভাই, কোক তাড়াতাড়ি দেন ভাই, দেন না। স্টিল আছে, তাড়াতাড়ি দেন ভাই। হয়েছে ভাই, তাড়াতাড়ি এটা দেন। ভাই কোক দেন ভাই, প্লিজ প্লিজ। একটু চকলেট আছে, চকলেট মধু ভাই, একটু ভর্তা। অলমোস্ট 40 মিনিট হয়েছে, মানে আমি এখন কথা বলতে পারতেছি। কি খাইলাম ভাই। সো আমি যদি বার্গারটা রেট করি, চিকেন বার্গার আর হচ্ছে মানে মাশরুম চিকেন বার্গার, দুইটাই মানে খুবই মানে যেমন আশা করছি তার চাইতে অনেক ভালো হয়েছে। তাদের বানটাও জোস ছিল। সো আমি এটা 9 দিব, 10-এ 9। আর ওয়েজেসটা অ্যাভারেজ ছিল,
আমি এটাকে 8 দিব। আর হচ্ছে নাগা উইংস, এটা রেট আপনারাই করেন, আপনারা আসেন ট্রাই করেন, তারপর হচ্ছে আমাকে বললেন কমেন্টে যে আমি ট্রাই করে গেছি এমন মনে হয়েছে। আমি এটা 10-এ 50ও দিতে পারবো জাল হিসাবে। আর এমনিতে তাদের হচ্ছে ভিতরে বারবিকিউ সসটা ছিল, সো আরও বেশি বেটার হয়েছে, কজ মানে এর মধ্যে বারবিকিউর মানে কি বলে টেস্টও পাওয়া গেছে। আর হচ্ছে কোল্ড কফিটাকে যদি রেট করি তাহলে হচ্ছে 9। ওভারঅল তাদের ফুড কোয়ালিটি অনেক ভালো। এক্সকিউজ মি, আপনাদের সাথে একটা গেম খেলবো, যদি অ্যান্সার করতে পারেন তাহলে আপনারা জ্যাকপট থেকে আপনাদের যেটা ইচ্ছা সেটা ফ্রি খেতে পারবেন। কোয়েশ্চেন হচ্ছে 5 সেকেন্ডের মধ্যে অ্যান্সার দিবেন। জিপি এর ফুল ফর্ম কি? গ্রেট পয়েন্ট এভারেজ। কী খাবেন? কে পারছে সবার আগে? কী খাবেন? কফি। কফি, একটা কফি। ভাই আপনার নাম? সাকিব। আপনি একটা কোয়েশ্চেন করবো, যদি আপনি অ্যান্সার করতে পারেন তাহলে আপনি জ্যাকপট থেকে যে কোনো একটা আইটেম ফ্রি আমি দিয়ে দেবো। জিপি এর ফুল ফর্ম কি? গ্রেট টিকিট 1, টিকিট 2, টিকিট 3, টিকিট 4, গ্রেট পয়েন্ট এভারেজ। টিকিট 5। কী খাবেন? গাইস, আমি আজকে টোটালি ফ্লপ, মানে জ্যাকপটে আসছি, ওই ভাইয়া দুইটা কোয়েশ্চেন করছি, ভাইয়া দুইটার অ্যান্সার দিতে পারছেন। এখন ওই কোল্ড কফিটা ওনার। ক্যামেরা ঘুরা, এই যে আমি হাঁটছি আর হচ্ছে এই যে কোল্ড কফি এসে পড়ছে। হ্যাঁ, ওকে। সো মানে আমি এখন আমার স্টকে আর কোয়েশ্চেন নাই, সো আমি আগে যে 21 গেমটা খেলছি এটা ওনার সাথে খেলবো। যদি অ্যান্সার করতে পারে উনি জ্যাকপট থেকে যা খাইতে পারে, যা ইচ্ছা। সো আপনি শুরু করবেন আর আমি ইচ্ছা। আচ্ছা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21। গাইস, মানে রেগুলার ভিডিওর মতো আমি হচ্ছে খাবার প্রোভাইড করবো কোনো রিক্সাওয়ালাকে, বাট এখন অলমোস্ট হচ্ছে 10:40। আমি এতক্ষণ ছিলাম রেস্টুরেন্টে, সো আমি একটা বার্গার নিচ্ছি, আমার কাছে এক্সট্রা টাকা ছিল না। আর আমি আজকে কুইজেও হারছি, সো আমাকে অনেক খাওয়াইতে হয়েছে। আর যখন আমি একটা নিয়েছি তখন তারা কারণটা জানতে পেরে তারা আরেকটা আমাকে দিয়েছে, বলছে যে আমাদের জ্যাকপটের তরফ থেকে আপনি একটা রিক্সাওয়ালাকে প্রোভাইড করে দেন। সো আমার কাছে এখন 2টা বার্গার আছে, বাট রিক্সাওয়ালা কই আই ডোন্ট নো। সো এখন খুঁজবো আর হচ্ছে প্রোভাইড করবো। লেটস গো উইথ মি। ভাই, রাতে খাইছেন আপনি? খাননি? কোথায় থাকেন? আপনার বাসায় কে গেছে? আমার কাছে তো অনেকজনের জন্য কিছু নাই। এখানে 2টা বার্গার আছে, একটা হচ্ছে জ্যাকপট দিছে আপনাকে, একটা হচ্ছে আমি দিলাম আপনাকে। আপনি খাবেন আর হচ্ছে একটা আপনার মাকে দিবেন, ঠিক আছে? একটা আপনাকে একটা মাকে দেবেন। আর হচ্ছে বলেন, আমি যেটা বলবো সেটা বলবেন, ওই দিকে তাকান, বলেন সাবস্ক্রাইব টু ব্রেনলেস আবির।